এরকম কিন্তু পৃথিবীতে 2% লোক, অনলি 2% অনেক সময়। তো ওইভাবে শুরু না পছন্দ করে 10% বা 15% ডগ লাভার, আর ওই 2-3% আছে যারা জাস্ট মেরে আনন্দ পায়। গালাগাল দিয়ে গায়ে হাত দিয়ে কিচ্ছু হয় না। গালাগাল দেওয়াটাও কাউকে থ্রেট করা, তোকে পিটিয়ে দেবো কেলিয়ে দেবো ইজ ক্রাইম। সেটা এখানে আছে, এই লিস্টটাতে আছে, মানে ইনফেকশন। তো ওই অন্যরা করছে, আমিও একটু করে দেখি, একটু তো লাভ আছে। তারা এবার ব্যাপার হচ্ছে এই দ্বিতীয় আশ্রয় একটা গাছ বা একটা ছায়া তো আশা করতেই পারে, আমরা রাখি ওদের জন্য কিছু। সেই জন্যই মানে আমি ওদের জন্য বলছি ওখানে যেটা হাইওয়ে হবে, থাকে না দোকানে গিয়ে প্রচুর রিচ ছেলের বাবার ছেলেরা শপ লিফটিং করে, ওটাও শখ। এইটুকু বন্ধুত্ব অন্তত নিজের পাড়ার কুকুরগুলোর সাথে চেষ্টা করুন। এবং আমরা বললাম 10টা কুকুরের মধ্যে 2টো যদি বন্ধু হয়ে যায়, অন্য দিনে আপনারা সাথে অন্তত শত্রুতা করবেন, কিন্তু দূর থেকে আপনাকে দেখবেন। এইটুকু চেষ্টা করুন। কারণ এই ছোট ছোট বাচ্চারা যদি আরও বেড়ে যায়, প্রথমত তো হচ্ছে তারা যথেষ্ট খাবার পাচ্ছে না। হয়তো খুব লিমিটেড লোকজন রয়েছে আমাদের ডায়মন্ড পার্কে বলে না, প্রচুর জায়গায় এরকম যে তারা হয়তো খেতে দিচ্ছে, কিন্তু প্রত্যেক মানুষ যদি বাড়ি থেকে সকলের জন্য কিছুটা খাবার বের করে দিত তাহলে হয়তো এই সমস্যা থাকতো না। তারা খেতে পাচ্ছে না, প্রথমত অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, একটা খাবার নিয়ে দুজন টানাটানি করছে, সেখান দিয়ে কোনো মানুষ পাস হতে গেলে তারা হয়তো নিজেদের মধ্যেই খাবারের জন্য লড়াই করতে গিয়ে কোনো মানুষের হয়তো পাশ দিয়ে এসে গেল, তার আলটিমেটলি তারা বেস্ট। আমাদের বুঝতে হবে যে তাদের আমরা না বুঝলে তারা নিজেদের প্রোটেক্ট করতে পারবে না। তো সেই ক্ষেত্রে যদি আমরা বাচ্চাদের না মানে লাইগ্রেশনটা না করি, তাহলে আরও বেড়ে যাবে কুকুর, নিজেরা অসুস্থ হবে, খেতে পাবে না, অ্যাগ্রেসিভ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এটা অনেক দিন ধরেই প্রচেষ্টা চলছে। আমাদের একটা ফেসবুক গ্রুপে মেনলি আমি সবথেকে বেশি সময় কাটাই, কলকাতা স্ট্রিট ডগস নামে। তো সেখানকার কারণ ওতে অনেক সদস্য আছে আমাদের, মানে ম্যাক্সিমাম মেসেজটা সমস্ত কুকুর প্রেমীদের কাছে ওর মধ্যে দিয়ে আমরা দিতে পারি। এবং সেটা হচ্ছে এই যে যারা নিজের পাড়াতে খাওয়ান, যত্ন করেন, তারা চেষ্টা করুন লোকেদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানো, যাতে ক্রুয়েলটিটা কমে। এবং শুধু অ্যাওয়ারনেস বাড়িয়ে ক্রুয়েলটি কমবে না, একটা সময় সংখ্যা, এইটুকু জায়গার মধ্যে সংখ্যাটা একটা বিরাট সমস্যা। সবাইকে সেটা বুঝতে হবে, কুকুর প্রেমীদেরও বুঝতে হবে, যারা কুকুর পছন্দ করে না তাদেরও বুঝতে হবে, সবাইকে একসঙ্গে মিলে স্টেরিলাইজেশন করাতে হবে। এবং এটাও বুঝতে হবে যে এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার যথেষ্ট নয়, সুতরাং যে যেরকমভাবে পারে কিছু ফান্ড তুলে, কিছু এনজিওদের দিয়ে, কিছু পাড়ায় ক্যাম্প করে কুকুরদের সংখ্যা নিয়ন্ত্রণ করলে সবথেকে সুখী হবে প্রথমে কুকুরগুলো। কারণ ওই প্রত্যেক বছর 12টা করে পাপি জন্মাবে, 8টা গাড়ির তলায় আসবে, 3টে রোগে মরবে, আর একটা লোকে পিটিয়ে মারবে, এইটা হবে না। এবং এই যে সংখ্যায় যদি কমে, তখন কুকুর কামড়ানোর রিস্ক, মানুষের সাথে সংঘাত কমবে, লোকে আরও পছন্দ করবে। তারা দেখবে যে আমার পাড়ায় মাত্র 3টে কুকুর, এদের যত্ন করি, কুকুরদের ভ্যালু বাড়বে, লোকে পেট নেবে, তাকে নিয়ে যাবে। সংখ্যা কমাতে কমাতে একটা সময় এমন জায়গায় আসবো আমরা যখন কুকুরদের স্তর